হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আজকে আমাদের বাড়িতে তন্দুরি চিকেন হচ্ছে। তো মাংসটা প্রথমে মা কাটিং করে নিল, দেখেছেন। তারপর এর মধ্যে দিচ্ছে আদা আর রসুন পেস্ট। তার মধ্যে এরপর দেব লঙ্কা গুঁড়ো এবং কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দেব। এরপর কাসৌরি মেথি দিচ্ছি আমি। তারপর দেব তন্দুরি মশলা, এটা পরিমাণ মতন দিতে হবে। তারপর পরিমাণ মতন নুন, তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমরা দেব দই, এটাও আন্দাজ মতন দিতে হবে। দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটা আমরা মাইক্রোওয়েভে ঢুকিয়ে দেবো। মাইক্রোওয়েভে হাই ফ্লেমে দেব এবং যতক্ষণ না বেক হচ্ছে ততক্ষণ এটা অন রাখতে হবে। দেখুন, আমরা তন্দুরি চিকেন যে অপশানটা ছিল সেই অপশানটা ক্লিক করে বসিয়ে দিলাম তন্দুরি চিকেন। ব্যাস রেডি। এবার দেখি কেমন হয়েছে। বোন খুলছে, আমি ফোন নিয়ে দাঁড়িয়ে আছি। ওয়াও, পুরো দারুণ লাগছে। গন্ধটা তো পুরো রান্নাঘরে ছড়িয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভালো রকম পুড়ে গেছে। এবার এটা আমরা প্লেটে সাজিয়ে নিয়েছি। তোমরাও বাড়িতে সবাই ট্রাই করে জানিও আমাকে কেমন লাগলো। থ্যাংক ইউ। আর আসছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিও। তো তাড়াতাড়ি ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও।